আমার মেয়েটা এতগুলা নেল পলিশ জমিয়ে রেখেছে, কোনো কাজেই লাগাচ্ছে না। আবার আমার পাজি মেয়েটা নেল পলিশ গুলো কাউকে ধরতেও দেয় না, ধরলেই তো চিল্লাপাল্লা শুরু করে দেয়। এখন যখন পাজিটা ঘুমিয়ে আছে, ঘুমিয়ে থাকতে থাকতে আমি ওর নেল পলিশ গুলো দিয়ে কাজ করে ফেলি। আর আমি নেল পলিশ দিয়ে যে কাজটা করব ওটা তো ওর ঘরেই লাগিয়ে দিব, তখন তো অনেক খুশি হয়ে যাবে। বন্ধুরা, আমি নেল পলিশ দিয়ে কি করলাম, কিন্তু তার আগে বন্ধুরা, তোমাদের কে রক্ষা করে, আল্লাহর তৈরি ফেরেশতা না শয়তান? যদি আল্লাহর তৈরি করা ফেরেশতা হয়ে থাকে তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর যদি শয়তান হয়ে থাকে তাহলে এগুলোর কিছুই করতে হবে না। বন্ধুরা, অবশ্যই কমেন্ট বক্সে আমিন লিখে যেও। বন্ধুরা দেখুন, ঘরে পড়ে থাকা কিছু কার্ডবোর্ড দিয়ে আর আমার মেয়ের নেল পলিশ গুলো দিয়ে কত সুন্দর একটা আয়না ডিজাইন করে ফেলেছি। এখন তো ওই আয়নাটা আমি আমার মেয়ের ঘরেই লাগিয়ে দেব। এটা দেখে তো আমার মেয়ে অনেক খুশি হয়ে যাবে আর নেল পলিশের কথাও ভুলে যাবে।